গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে কটা বাজে দেখো, 7টা বাজে 10 মিনিট বাকি। আর এই যে ডোনা স্কুল তো খুলে গেছে আগের দিন বললামই। আর আমার মেয়ে উঠে আগে কি পড়েছে দেখো, মোজা পড়েছিস? আগে মোজা কেন পড়েছে একটু বলো, ডোনার মুখ দিয়ে শোনো, কেন পড়েছিস আগে মোজা? জোরে বল। আচ্ছা না, কারণটা কি? তুই আমাকে কি কারণ বললি যে মা ওটা পড়লে এই হবে, এই পড়বে কি, সেটা বল, সেই কারণটা বল। তো ওই যে আজকে ওর যেহেতু ওয়েডনেসডে, সাদা ড্রেস, তো সেটা যদি পরে, এই যে খাবার এনেছি, ছাতুটা জামায় পড়ে যাবে, তাই তো? তো তাই জন্য আগে খাবে তারপর পড়বে। চলো নাও, খায় না। পুজো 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 শেষ, এবার তোমাদের ডোনার রুটিনটাও একটু হালকা শেয়ার করি। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করিয়ে ওকে দিয়ে দিলাম ছাতু। ডোনার যখন স্কুল থাকে ডোনা কিন্তু ছাতুই খায়। তারপর দেখো ও নিজে নিজে রেডি হয়ে নিচ্ছে, আর আজ বুধবার তাই জন্য ওদের স্কুলে সাদা ড্রেস আছে। তো চলো ডোনার ড্রেসটা একা একা পরে নিই, তারপরে ওকে কিভাবে চুল বাঁধি। তো এই যে এই গার্ডার দিয়ে ওকে চুলটা বেঁধে দেবো, তোমরা দেখতে থাকো। তো এই যে আমার কিউটি ডোনার আজকে ঘুমটা খুব ভালো হয়েছে, তাই জন্য একদম মুড অফ নেই, তাই তো? আজকে ঘুমটা একদম ফ্রেশ ঘুমিয়েছে। আবার কে আসছে জানিস? দানা। দানা ঝড় আসছে, আজকে রাত থেকে শুরু হবে দানার প্রকল্প। মানে সারা জায়গা ছাড়খাড় করে দেবে দানা এসে। কালকে কি হবে, স্কুল যেতে পারবো কি না পারবো, তাই আজকে যেতেই হবে, কারণ আজকেই সন্ধেবেলা আসছে দানা ঝড়। ঝড়ের নামই দানা, দানা বলে একটা ঝড় হচ্ছে, দানা ঝড়। শুভ সকাল বন্ধুরা, আজ থেকে নাকি আসছে আমাদের কলকাতায় ঢের দানা ঝড়। তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো, হ্যাঁ। আর যাদের ধরো এখনও কাঁচা বাড়ি আছে কিংবা টালির বাড়ি আছে, তারা অবশ্যই সাবধানে থেকো, সেফটি জায়গায় চলে যেও। তো জানি না দানা ঝড়ে এসে কতটা কি ক্ষতি করতে পারে, তো ভগবানের কাছে এটাই প্রে করবো যাতে এই ঝড়টা সেরমভাবে আমাদের কলকাতায় না, কলকাতায় কেন কোনো জায়গাতেই যাতে না হয়। চলো আমার মেয়েটাকে আমি এখন রেডি করে নিই। দানা, আমার মা এখন চুল বেঁধে দিচ্ছে। তো এই যে ডোনার স্কুলে তো আবার বেনুনি করার ইচ্ছা ডোনার, আর এর জন্য আমি বলছি আয় তাহলে বেনুনি করে দিই। ওকে বেনুনিটা করতে গেলেই আমার যত ঝামেলা। আমার মেয়ে একবার বলবে এই দিকটা উঁচু, এদিকটা নিচু, এইসব ভেবে চুলটা ওকে বাঁধতে হয়। কত বড় আমার নিজের মুখটাই দেখাচ্ছে। চলো চুলটা বেঁধে নিই, তারপর দেখাচ্ছি ফাইনাল লুকটা। এখন এই পর্যায়ে আছে, চুলটা বাঁধার পর দেখাচ্ছি। এই যে আমার সোনামা রেডি। এই দেখো, এই একটা বেগুনি আর এই একটা কুমড়ানি। এটা বেগুনি আর কুমড়ানি। একটু আবার ওর গলার কাট দাও। ওই যে চলো তোমার ইয়েটা নিয়ে নাও। আর এই জিনিসটা অবশ্যই তোমরা বন্ধুরা ইউজ করবে, কারণটা হচ্ছে এখন তো শীতকাল পড়ছে, এই বর্ষা আবার বৃষ্টিও হচ্ছে, আর প্রচণ্ড মশা হচ্ছে, তাই জন্য ভালো করে এই এত নিচে দুবার ডাউন, নিচে একদম নিচে, হ্যাঁ ওখানটা, হ্যাঁ ওখানে না, আর দে আমায় দে, হ্যাঁ ওখানে, হ্যাঁ। তো আর ডাউনে দুবার, ব্যাস একবার দুবার, ব্যাস হয়েছে। চলো আটকাও গলায় কাট দেবা না। তাহলে চলো ওকে একটুখানি কাঠটা পরিয়ে দিই, দাঁড়াও। 7:05, আমার মাম্মাম যাচ্ছে স্কুলে। হোয়াইট জুতো বাবা নিচে আছে, হোয়াইট জুতো, ওই যে জুতো পরে নিচ্ছে পাপার কাছে। ও বাবা, আর বাবার চোখটা রাইটে জ্বলছে। চলো স্কুল দিয়ে আসবে, তারপর আবার দেখা হবে ডোনুর সাথে। জ্ঞান দেয় জানো তো বন্ধুরা, কি জ্ঞান দিচ্ছে, আর নিজেই জুতো পরছে আমার সোনামা। বাবা বেঁধে দেবে, আমার মেয়ে আমার বাঁধা শিখেছে, কাউকে বাঁধতে দেয় না, তাই। আঙুল কেটেছি তো, আচ্ছা নিচ দিয়ে তাতা করবে। চলো দেখো একটু পরেই আসবে, স্কুল দিয়ে আসবে, তারপর আসবে দানা টাটা করবে। শোনা তাতা কই, শোনা তাতা। ওই যে জুতো নিয়ে ওখানে গিয়ে জুতোর প্রবলেম, তাতা এই জুতো পরলেই তোমাদের ডোনার হয়েছে এই একটা প্রবলেম।
এই জুতো ওকে কিছুতেই পরাতে পারি না, মানে পায়ে ব্যথা প্রথম কথা লাগে কেস জুতো পরলে, তারপর এরকম দড়ি বাঁধা রাস্তায়, সারা রাস্তা ওই করবে ও এখন। তা চুমু দিয়ে দাও। দেখো হইতে বাজে কটা, 7:10 বাজে। চলো কাজটা সারতে হবে। আর ডোনা স্কুল চলে গেছে, ডোনা স্কুল থেকে আসুক আবার দেখা হচ্ছে। A few moments later. দেখো 11:30 বাজে আর নানু এসে গেছে। সে কি কি এনেছে দেখো, নটবুক আর এগুলো ডাল, এগুলো খুলিস না, এগুলো নিচে রাখ, এগুলো নিচে রাখ। আর এইটা হচ্ছে কি জানো, যেমন ঘষা, ঘষা। চলো দেখি কি করিয়েছে, তোমাদের দেখিয়ে নি। এই আজকে ওকে ম্যাথ বই দিইনি, অন্য একটা ম্যাথ বই দিয়েছি, তাই জন্য রেগে গেছে আমার সোনা। চলো দেখি কি করেছে দেখি, চলো কি করেছে দেখি। ম্যাথ বই দিয়েছি দিইনি বলে ওদের নাকি ম্যাথ খাতায় করিয়েছে এইগুলো। ও এইগুলো করিয়েছে, এগুলো কি দেখে, কি দেখে টুকলি? বোর্ডে করেছিল। হুম, এগুলো বোর্ডে ছিল, এগুলো না বোর্ডে ছিল, এগুলো ছিল না, তাই জন্য এই যে এটা করিয়েছে আজকে ম্যাথ বুকসে। আর চলো সায়েন্সে দেখি কিছু করিয়েছে কিনা। প্রত্যেকদিন আমি চেক করি ওরটা। এই যে এটা সায়েন্সে করিয়েছে, আর ইংলিশ, ইংলিশে এটা, আর বেঙ্গলি যে দেখাচ্ছে। দেখেনি ম্যাম, বেঙ্গলি ম্যাম, মধুমিতা ম্যাম আসেনি, আর কেউ দেবে না। ও আচ্ছা, এটা হচ্ছে গার্লসে। চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, চলো ওকে ফ্রেশ করিয়ে দিই। নাও ফ্রেশ করো, ফ্রেশ করো, ড্রেস চেঞ্জ। আমার পেন্সিল বক্স একটা হয়ে গেছে, তাই জন্য প্রত্যেকদিন কিছু না কিছু হারায়। আগের দিন তো বই হারিয়েছিল, আজকে এই যে সব পেন্সিল, এই কত ভর্তি বড় পেন্সিল। এবার দিয়ে আমি আর হারগিস তোকে বড় পেন্সিল দেবো না, তুই ওই ছোট পেন্সিল নিয়ে যাবি। দাঁড়া, তোর পরে হচ্ছে, দাঁড়া। চলো ওকে ফ্রেশ করিয়ে দিই। না না, দেখো ফ্রেশ হয়ে গেছে তোমাদের ডোনা, আর একটা বানানা নিয়ে বসেছে, মুখ ধুয়ে মোছেনি, দেখো বদমাইশ। আর এই যে টিভি চালিয়ে দিয়েছি, একটু টিভি দেখে নিক, তারপরে ওকে, তারপরে বৃষ্টি আসবে বিকেলে, আর স্যুপ করে দিতে হবে। দানা দানা, চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চলো খেয়ে নিক, টিভিটা দেখে নিক। ওনার দিদুন ঘুরতে গেছে, দিদুনকে ভিডিও কল করছে। কি এনেছে দেখি? হ্যাঁ তোর বেবি পুতুল। দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি ঝড় শুরু হয়ে গেছে অলরেডি, বিশাল জোরে হচ্ছে, দেখেছো? ওদের ডোনাদের 3 দিন স্কুল অনলাইন ক্লাস করে দিয়েছে, স্কুলে আর যেতে হবে না। এই যে দিদুনের সাথে কথা বলছে, পড়তে বসতে দিয়েছি। এখন আমি বলছি গাছগুলো ভেতরে রাখতে, কটা গাছ যেগুলো ফল হয়েছে সেই গাছগুলো ঢুকিয়ে দিই। দেখো প্রচণ্ড ঝড় হবে 3 দিন ধরে, এখনও শুরু হয়ে গেছে অলরেডি, ভয় লাগছে। উনি চলে গেছে, উনি নাকি গায়ে বাড়ি যাবি না, বাবা করছে ছাড়। ওর বাবাকে বলি, ভিজেই তো গেছো, তুমি তো চানই করবে, আবার গামছা ভেজানোর কি আছে? তা জল জমে গেছে। হ্যাঁ তাও তো ঠিক। এই যে ডোনার বাবা বৃষ্টিতে গাছ সরাচ্ছে, আস্তে করে সরাবে, কামরাঙ্গাটা সরাও শুধু, আর লেবু গাছটা সরাবে আস্তে। হ্যাঁ এখানটা থাক, আস্তে আস্তে। এই যে আকাম এমনি হয়ে গেল, আকাম বুঝেছো, বড় কামরাঙ্গাটাই ছিঁড়ে দিয়ে, মা বড় কামরাঙ্গাটা বাবা ছিঁড়ে দিয়েছে তুলতে গিয়ে। কতগুলো কামরাঙ্গা পড়েছে, ডোনাকে দিয়ে দিই, ও খেলবে। এটা এখানে রাখলাম, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে ধর। এই দেখো, যা যা সবে হচ্ছে, তাই জন্যই ভেতরে রাখলাম। হাত পরিষ্কার করছে বাবা জলে ভিজে ভিজে। মা তুই ভিজিস না, দুটো ঢুকালাম। এইটা এই গাছের গোড়ায় জল জমলেই নষ্ট হয়ে যাবে।
আবার ছিললি? না মিথ্যা কথা বলবি না, এখানেই পড়েছিল। বল। ঠাকুর সত্যি তো? ঠাকুর যদি জানতে পারে। হ্যাঁ দেখো শুধু ঝরেই যাচ্ছে কামরাঙ্গাগুলো। আর এই যে কামরাঙ্গা দেখ, কামরাঙ্গা। শোন, ও বাবা ঝেড়ে নিচ্ছে, পরিষ্কার করছে ছাদটাকে। কি হবে বন্ধুরা কিচ্ছু বুঝতে পারছি না। ডোনাদের স্কুলও কালকে দিয়ে ছুটি, 3 দিন অনলাইন ক্লাস দিয়ে দিয়েছে। প্রচুর বৃষ্টি হবে, এই জন্য গাছপালাগুলো একটু সরিয়ে রাখছি। গাছটা নরম তো, এগুলো আলাদা রাখলাম। এই গাছটা ঢুকালাম, এইটা ঢুকালাম, এমনি ঝরে যাচ্ছে কটা আছে। আর এই লেবু গাছের গোড়ায় খুব জল জমে, তাই এটাও ঢুকিয়ে দিলাম। আর চলো সাইডে রেখে দেবো। বাবা কখন দিয়ে পরিষ্কার করছে ছাদ, জলে একেবারে ধুয়ে যাবে। আমাদের দেখিয়ে দিই, ছাদটা পরিষ্কার হয়ে গেছে। এই যে একটু দড়ি এনেছি, কটা নরম গাছ বেঁধে দেবো। এই জায়গাটা পুরো ক্লিন করে এগুলো একটু সরালাম জায়গা, এটা ফাঁকা আছে। এই যে এই দিকটা, এখানে গাছগুলো ওই কোনায় রেখেছি, ঝড় বৃষ্টি হবে তাই। আর এই যে কেমন লাগছে জানিও, বিশাল বৃষ্টি হচ্ছে, আমি সরে যাই। এই যে এখানে গাছ আছে, এই গাছটা বেঁধে দেবো। আমি এসছি, না পড়তে বসছে। টাকা ডোনা, এদিকে টাকা একটু। তো বন্ধুরা ডোনা তো পড়তে বসেছে। কালকে একটু ভিডিও শ্যুট করেছিলাম, তোমাদের ডোনার জন্য একটা ঘড়ি চুজ করতে গেছিলাম আর সারপ্রাইজ দিয়েছি। তো চলো সেই ভিডিওটাই দেখো। তো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু কালকে করা ছিল, কালকের ওয়েদারটা বেশ ভালো ছিল। আর আমি চলে গিয়েছিলাম ডোনার পাপাকে নিয়ে ডোনার জন্য একটা সারপ্রাইজ দেবো। ডোনার ঘড়িটা অনেকদিন খারাপ হয়ে গেছে, দেখি ওটা কি হয়, নাহলে একটা নতুন ঘড়ি এনে দেবো। আর পাপার ঘড়িটা একটু কাটিং করব। তো এই দেখো চলে এসেছি দোকানে, ঘড়ির দোকানে। ওর পাপার হাতের মাপ অনুযায়ী এই ঘড়িটা আগের দিন ওর পাপাকে বার্থডেতে দেওয়া হয়েছিল, একটু বড় সাইজ ছিল। তো দুটো আর কি ঘাট কমিয়ে দেবো, আর ডোনার জন্য একটা ঘড়ি দেখবো। তো চলো তোমরাও দেখো ঘড়িগুলো পছন্দ হচ্ছে কিনা ডোনার। তো এই যে দেখো এখানে অনেক রকমের ঘড়ি আছে, আর ডোনা তো একটা বার্থডেতে এর থেকেও সুন্দর ঘড়ি পেয়েছিল, সেই ঘড়িটা আমি এই দোকানে দিয়েছি, দেখি ঠিক হয় কিনা। ওটা বন্ধ হয়ে গেছে। আর ওই রকমই এইখানেও সেই ঘড়িগুলো দেখো একই। জন্য চকলেট খাচ্ছে, চকলেট এনে। আর এই দেখো ডোনার পাপার ঘড়িটা আমি একটু পরেছি, ওর পাপা কেটে এনেছে। দেখো কেমন লাগছে জানাও তো। হয়নি। এটা আমিও পরতে পারবো, দেখো আমাকেও ভালো লাগছে। এরকমই ঝুল ভালো লাগছে না, মানে শাখা টাকা না পরলে এটা পরতে পারবো, সুন্দর লাগবে। আর ডোনার জন্য ঘড়িটা দেখাও। ডোনার বার্থডে একটা দিদি দিয়েছিল গিফট, যেটা ঘড়িটা না চলছিল না, তাই জন্য ডোনা পরতে পারছিল না। এই দেখো দাঁড়াও, তো এই দেখো ফুলটা কি সুন্দর ঘুরবে, এটা ডোনার গিফট। মানে গিফট এটা পেয়েছিল ডোনা 5 ইয়ার্সের বার্থডেতে, ঠিক আছে। ফুলটা ঘুরে ঘুরে আর কি, সেকেন্ডের কাটা এগুলো, তো ফুলটা ঘুরে ঘুরে। তো ভালোই ঘড়িটাই না মা, তোমার হাতেও পরো দেখি কেমন লাগে, পরো। দাঁড়াও পরিয়ে দিই, ডোনাকে দেখাই। তো এই দেখো বন্ধুরা ডোনারও ঘড়ি হয়ে গেছে। ডোনারও এটা বার্থডে গিফট ছিল ডোনার, ভালো করে আমাদের দেখছি এটা ডোনার বার্থডে গিফট। এই যে কটা উল্টো করেছিস তোরে, এই যে বাজে হচ্ছে 3:35। এই যে 3:35। চলো সব জায়গায় সেম। এটা ডোনার পাপার, এটা ডোনার, আর মাম্মামেরও আছে। আমি এই যে এটা আমার আরও আরেকটা ঘড়ি আসবে, গিফট পাবো। এখন এই যে এইটাতে সব থেকে ভালো লেখা আছে 3:35, ঠিক আছে। তো চলো পরে আসছি আবার। ডোনা সারপ্রাইজ পেয়ে খুশি তো? ঘড়ি ঠিক করেছি, খুশি তো? না ও বাবা দোকান সব বন্ধ, তাই খাবার আনতে পারিনি। ওর হাতে ফিটিংস না হলে এটা ভালো লাগে না। এই যে ফিটিংস হয়েছে, এখন কত সুন্দর লাগছে। সবাই কমেন্ট করো ডোনার পাপার বার্থডে গিফট কেমন লাগছে। আর ফিটিংস তো বন্ধুরা ঘড়ি দেখানোর পর সারা দুপুর আর ভিডিও করার সময় পাইনি, কারণ বিকেলবেলা এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে উঠেই আমরা খেতে লেগে গেছি, তাই না? তোমরা তো তাই ভাবছো, না সেটা না। ডোনা একটু পড়তে বসেছিল, তারপর খেতে লেগে গেছি। তো ভুলেই গেছিলাম আমি ক্যামেরা অন করতে। তো যাই হোক এই যে ভিডিও করছি আর রসগোল্লা দিয়ে রুটি খাইয়ে দিচ্ছি। চলো ডোনাকে খাইয়ে নিই, তারপর তোমাদের টাটা বলবো। তো চলো বন্ধুরা এই ভিডিওটা অ্যাড করে একদম একটা সম্পূর্ণ ভিডিও রূপ হয়ে গেল। এইবার দেখো তোমাদের ডোনা একটু ডান্স করে নিচ্ছি। ওর একটুকুনি আবার এই নতুন নতুন গানগুলো ডান্সও নিজে নিজেই কিন্তু শিখে নেয়। এই যে দেখো এই না গানটা যেমন আজি কি রাত, এটা পুরো কিন্তু ও কপি করেছে টিভিতে দেখে। তো কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।